হ্যালো, আমি ডক্টর তৃষা কথা বলছি অস্ট্রেলিয়া থেকে। আজকে যেখানটাতে এসেছি সেটা হলো একটা মুরগির ফার্ম। আমার এই দিকটাতে দেখতে পাচ্ছ প্রচুর মুরগি রয়েছে, অগণিত। আর আশেপাশে প্রচুর মুরগির লোমটোম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যাই হোক, এই ফার্মের এদের নিজস্ব একটা দোকানও আছে। তো এরা এখান থেকে ডিমগুলোকে কালেক্ট করে সেই দোকানে নিয়ে গিয়ে মেশিনের সাহায্যে সেগুলো কিন্তু সর্ট আউট করে এবং তারপরে সেগুলো বিক্রি করে। তো এই পুরো ব্যাপারটা যদি আমার সাথে এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে সঙ্গে থাকো। প্রথমেই বলি, এই পোলট্রি ফার্মটাতে রয়েছে প্রায় ১৩,০০০ মুরগি, আর এরা রোজ প্রায় ১১,০০০টা ডিম দেয়। ভাবা যায়? এখন যেহেতু বেশ বেলা হয়েছে, রোদের তেজটাও বেড়েছে, তাই বেশিরভাগ মুরগিগুলি রয়েছে শেডের মধ্যে। এই মুরগির ফার্মটার পাশেই রয়েছে একটা কমলা বাগান, কত কমলা হয়েছে গাছে। আর ওই দূরে দেখা যাচ্ছে শেডটা, যেখানেই ওই মুরগিগুলি থাকে, ডিম পাড়ে। আর তারা এই ধাপগুলি পেরিয়ে ভিতরে যায়। ভিতরে রয়েছে স্প্রিংকলার, যেখানে জলে ভিজে ঠান্ডা হয়, আবার মুরগিগুলো বাইরে বেরিয়ে আসে। ওই দেখো, ওখানে একটা ডিম। এরা কিন্তু অ্যাকচুয়ালি ওই শেডের ভিতরে ডিম দেয় এবং কনভেয়ার বেল্টের মধ্যে ডিমগুলি ঘুরতে থাকে। তখন একজন ডিমগুলি কালেক্ট করে ক্রেটের মধ্যে রাখে, তারপর সাইজ অনুযায়ী ডিমগুলি সর্ট আউট করার জন্য নিয়ে যায় আরেকটা জায়গায়। এদিকে আমার ছেলের কাণ্ড দেখো। মুরগির থেকে বেশি মুরগির মালিকের কুকুরের সাথে খেলতে সে বেশি আগ্রহী। বলে রাখি, ওরা কিন্তু কোনো বল নিয়ে খেলছে না, ওটা একটা অরেঞ্জ। ওই কুকুরটাই নিয়ে এসেছে খেলার জন্য। নিচে পড়েছিল, ব্যাস মুখে করে ওর পায়ের কাছে এনে রেখেছে। চলো এবারে তোমাদের আসল জায়গাটা দেখাই। এই দোকানটার নাম হলো দ্য এগ শেড। আর ওই একজন ডিম নিয়ে কিনে নিয়ে যাচ্ছে। ওই দেখো, ক্রেটে করে কত ডিম রাখা আছে। অস্ট্রেলিয়াতে বেশিরভাগ মুরগির ডিমগুলো কিন্তু এই খয়েরি বা লাল রঙের হয়। ডিম কিন্তু আমার ভীষণই পছন্দ, সে সেদ্ধ হোক কি অমলেট, পোচ, স্ক্র্যাম্বল এগ, যাই বলো, ডিম আমার ভীষণই ভালো লাগে। আর এবার এই কনভেয়ার বেল্ট অন করে দেওয়া হয়েছে, আর এই দেখো ডিমগুলিকে কেমন সাক করে বেল্টে রাখা হচ্ছে। মোট একসাথে 10টা করে ডিম রাখা হচ্ছে। আমি এরকম আগে কখনো দেখিনি। ডিমগুলি সব যাচ্ছে আরেক দিকে এবং সেখানে ওজন অনুযায়ী 3 ভাগে কিন্তু ভাগ হয়। আর ওই ক্রেটের মধ্যে ডিমগুলিকে রাখছে। দেখতে কিন্তু বেশ লাগছে। এবার এই ডিমগুলো সাইজও অন্য, এগুলো সব ওজন অনুযায়ী বিভিন্ন বিভিন্ন ইয়েতে মেশিনই কিন্তু সেটা সর্ট আউট করে। এই দেশে ডিমের আবার সাইজ হয়, সাইজ 6, সাইজ 7, সাইজ 8, এবং সেই অনুযায়ী ডিমের দামও হয়। আর এই মহিলা যেই নাম্বারটা দেখাচ্ছে, ওটা হলো একটা ইউনিক ফার্ম কোড, যার দ্বারা বোঝা যায় কোন ফার্ম বা পোলট্রির মুরগি। আর এই যে স্ট্যাম্প দেওয়া হচ্ছে, একসাথে 2টো ডিমে স্ট্যাম্প দেওয়া হচ্ছে। তো এর ব্যাপারটা হলো, এই সুবিধাটা এটাই যে কেউ যদি কোথাও রিপোর্ট করে যে এই ডিম খেয়ে কেউ অসুস্থ হয়ে পড়েছে কিংবা কোনো রোগ হচ্ছে, তখন সেটা খবরে বেরোবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ওই ফার্মের সমস্ত ডিমকে রিকল করা হবে, যাতে রোগ আর না ছড়াতে পারে। জানো তো, এই ফার্মটা বহু পুরনো, 1940 সালে খোলা হয়েছিল, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। এখন এদের 3rd জেনারেশন এই দোকান বা ফার্মটা চালাচ্ছে। ভাবা যায় কত পুরনো। এখানে এসে সত্যি যেন একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
এবার ডিমগুলি রাখতে গিয়ে অনেক সময় ফেটে গেলে তখন এই বাকেটে রাখা হয় এবং পরে ফেলে দেওয়া হয়। আর এই দেখো ইকুইবেটারের মধ্যে রয়েছে একটা সদ্যজাত মুরগির ছানা। তার পালকগুলি যখন শুকিয়ে যাবে তখন কয়েক ঘন্টা পরে তাকে ওই ব্রুডারের মধ্যে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। এবং ব্রুডারের মধ্যেই রয়েছে জল এবং মুরগির খাবার। এবং আরেকটু বড় হলে আরেকটা ব্রুডারে তখন ট্রান্সফার করে দেওয়া হয়। এই মুরগির ছানাগুলো আরেকটু বড় হয়েছে কত, তাই না? এদেরকে দেখে সেই ছোটবেলার ধাঁধাটা মনে পড়ে গেল, মুরগি আগে না ডিম? তোমাদের কি মনে হয়? এই দেখো কি সুন্দর করে সাফ করে করে ডিমগুলোকে রাখছে কনভেয়ার বেল্টে। এনিওয়ে, যারা আবার বাড়িতে মুরগি পোষে তারা মুরগির খাবার কিনতে চাইলে দোকানে পে করে, তারপরে বস্তাগুলো এখান থেকেই কালেক্ট করে গাড়িতে পড়ে, কারণ সহজ হয়, ভারী বস্তা থাকে। আর পোলট্রি ফার্মের পাশেই যেহেতু জঙ্গল, বড় কমলা বাগান এবং বড় বড় গাছ রয়েছে আশেপাশে, আর এখানে এত মুরগি, তাই মুরগিগুলি খাওয়ার জন্য কিন্তু আসে রোডেন্ট বা ইঁদুর। আর সেই ইঁদুরকে খাওয়ার জন্য আসে সাপ। এখানে পাইথন, ইস্টার্ন ব্রাউন এবং কার্পেট স্নেকের মতো সাপ এই ফার্মের আশেপাশে রয়েছে। ইনফ্যাক্ট আমরা যখন এই ফার্মে মুরগি দেখছিলাম তখন এই ফার্মে একজন কর্মচারী আমাদেরকে সতর্ক করে দিয়েছিল যে তারা কিছুক্ষণ আগে ওখানে একটা বড় গাছ থেকে একটা পাইথনকে নামতে দেখেছে। ওরে বাবা, শুনেই তো আমার হয়ে গেছে। যাই হোক, এইভাবে মুরগির ফার্ম থেকে ডিমগুলি প্যাক হয়ে বিভিন্ন দোকান, সুপারমার্কেট, ক্যাফেতে যায়, আর আমরা সেখান থেকেই কিনে খাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো এই পুরো এক্সপিরিয়েন্সটা দারুণ লাগলো, কারণ এর আগে এরকম এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি। যাই হোক, অস্ট্রেলিয়ার উপরে এরকম আরো অনেক ভিডিও দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তারা